আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে বিশ্বজগৎ মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর সত্য সুন্দর সত্য সুন্দর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা গেলাম রাজার খিলাত যদি পরজন্মে হতে পারি ব্রজের রাখাল বালক তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো আমি চাই না কিছু যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারি দাঁড় আমি চাই না কিছু যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারি দাঁড় আমি চাই না কিছুই যেন মানুষের ভালোবাসায় আমার দুচোখ যেন জলে ভাসায় সেই অশ্রুধারায় যাক মুছে মোর পাষাণ বুকের ভার আমি চাই না কিছু যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারি দাঁড় আমি চাই না কিছু যেন সবার ভালোর তরে এ জীবন আমার আলোয় ভরে সেই পূর্ণ আলোয় যাক মুছে মোর পাপের অন্ধকার আমি চাই না কিছু যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারি দাঁড় আমি চাই না কিছু রবি ঠাকুরের আকাশ প্রদীপ অন্ধকারের সিন্ধু তীরে একলাটি মেয়ে আলোর নৌকা ভাসিয়ে দিল আকাশ পানে চেয়ে মাঝি তার স্বর্গে গেছে এই কথা সে জানে ওই প্রদীপের খেয়াবে আসবে ঘরের পানে পৃথিবীতে অসংখ্য লোক অগণ্য তার পথ
অজানা দেশ কত আছে, অচেনা পর্বত, তারই মধ্যে স্বর্গ থেকে ছোট্ট ঘরের কোণ। যাই কি দেখা, যেথায় থাকে দুটিতি ভাই বোন। মাটি তাদের খুঁজে খুঁজে বেড়ায় অন্ধকারে, তারায় তারায় পথ হারিয়ে যায় শূন্যের পারে। মেয়ের হাতের একটি আলো জ্বালিয়ে দিল রেখে, সেই আলো মা নেবে চিনি অসীম দূরের থেকে। ঘুমের মধ্যে আসবে ওদের চুমু খাবার তরে, রাতে রাতে মা হারা সেই বিছানাটির পরে। রবি ঠাকুরের কৃষ্ণকলি। কৃষ্ণকলি আমি তারই বলি, কারো তারি বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেঘ, কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকিতেছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে, কুঠির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বাড়ে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস হঠাৎ এলো ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে ওঠে ঈশান কোণে। এমনি করে কালো তমাল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারই বলি, আর যা বলে বলো অন্য লোক। দেখেছিলেন ময়নাপাড়ার মাঠে কালো মেয়ে, কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাওয়ার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। রবি ঠাকুরের কুয়ার ধারে। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়া তলে। কলস নিয়ে তখন সবাই পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন আলসে রইল বসে কিসের ভাবনায়। পদধ্বনি শুনি নাই গো, কখন তুমি এলে। কইলে কথা ক্লান্ত কণ্ঠে, করুণ চক্ষু মেলে। তৃষাপাথর পান্থ আমি, শুনে চমকে উঠে। জলের ধারা দিলেন ঠেলে তোমার করপটে। মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে। বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে না, পেলেন বড় লাজ। তোমার মনে রাখার মতো করেছি কোন কাজ। তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রইল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে
নিমের পাতা, আমি বসেই থাকি। রবি ঠাকুরের শেষের কবিতা। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তার রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ও বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলিতার জাল। তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি। দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ছড়া বকুলের কান্না ব্যথিবে আকাশ। সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে। হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে। ঝামর ধুলির ধন যেমন চক্ষের জলে ভিজে, আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মন লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ। এই ব্রত বহিব সদাই, উৎকণ্ঠ আমার লাগি। কেহ যদি প্রতীক্ষা থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তকানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলে এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্য সরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান। গ্রহণ করেছ যত
ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়। রবি ঠাকুরের সোনার তরী। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কুলে একা বসে আছি, নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরো ধারা, খর বরষা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছেঁড়া মসি মাখা, গ্রাম খানি মেঘে ঢাকা, প্রভাত বেলা। এ বাড়িতে ছোট ক্ষেত, আমি একেলা। গান গেয়ে তরিবে কে সে পারে, দেখে যেন মনে হয় চিনি ভরে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি যায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি ওহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে? বাড়ির ফেরাও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিল ভুলে, সকলে দিলাম তুলে ধরে বিধরে। এখন আবার লহ করুণা করে। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিল পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। রবি ঠাকুরের কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ। আজি শুভক্ষণের রাত পোহালো, ভেবেছিলেন মনে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে না হতে কাহার দেখা পেলেন পথে, দেখি সহসা রথ এসে থামলো আমার কাছে এসে। আমার মুখপানে যে নামলে তুমি হেসে, দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? মরি একই কথা রাজাধিরাজ, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কড়া, ভিক্ষা শেষে পাত্রখানি উজাড় করে দেখি। একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কড়া দেখি। দিলেন যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে। রবি ঠাকুরের প্রেয়সী হলো তার কবিতা, আর সেই কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। যাত্রী।
আছে, আছে স্থান। একা তুমি, তোমার শুধু একটি আঁটি ধান, না হয় হবে ঘেঁষাঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার তরি ধান। তাই বলি কি ফিরবে তুমি? আছে, আছে স্থান। এসো, এসো নয়, ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে। তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ গরম বসন খানি গায়। তোমার তরে হবে গো ঠাই, এসো, এসো রায়ে। যাত্রী আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা। তুমিও গো ক্ষণিক তরে বসবে আমার তরি পরে। যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না ওর মানা। এলে যদি তুমিও এসো, যাত্রী আছে নানা। কোথা তোমার স্থান? কোন গোলাতে রাখতে যাবে একটি আঁটি ধান? বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে? ভাববো বসে খেয়া যখন করব অবসান। কোন গোলাতে যাবে তুমি? কোথা তোমার স্থান? রবি ঠাকুরের অভিসার। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দ্বীপ নিভেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে। নিশীথের তারা শ্রাবণ গগনে, ঘন মেঘে অবলুপ্ত। কাহারের উপর সিঞ্চিত পদ সহসা বাজিল বক্ষে। সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল। রুগ্ন দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটি চলে বিসারে যৌবন মদে মত্তা। অঙ্গে আচল সুনীল বরণ, রুনু ঝুনু রবে বাজে আভরণ। সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসব দত্তা। প্রদীপ ধরিয়া হিরিল তাহার নবীন গৌরকান্তি। শুভ্র লালাটে ইন্দু সমান, ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা। ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরনী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে। এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী। সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। বর্ষ তখনো হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা। রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা। জলহীন পুরী পুরবাসী সবে, গেছে মধুবনে ফুল উৎসবে। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী। এতদিন পরে এসেছে কি তার হাজি অভিসার রাত্রি। নগর ছাড়ায়ে দাঁড়ালেন আসি পরিখার পারে, আম্রবনের ছায়ার আধারে। কেউ এ রমণী পড়ে এক ধারে, তাহার চরণ প্রান্তে। নিদারুণ রোগে মারি গুটিকায় ভুলে গেছে তার অঙ্গ। রোগ মশিখালা কালী তনু তার, লয়ে পূজা করে পুরো পরিখার। বাহিরে ফেলেছে করে পরিবার, বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে। ঢালি দিল জল শুষ্ক আধরে, মন্ত্র করিয়া দিল শিরোপরে। লেপি দিল দেহ আপনার করে, শীত চন্দন পঙ্কে।
ঝরেছে বকুল, কুজিছে কোকিল, যামিনী জ্যোৎস্না মাত্তা। কে এসেছ তুমি ওগো দয়াময়, সুধাইল নারী। সন্ন্যাসী কহে আজি রজনীতে হয়েছে সময়, এসেছে বাসন্তত্তা। রবি ঠাকুরের 1400 সাল। আজি হতে 100 বর্ষ পরে কে তুমি পড়িছ বসে আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে 100 বর্ষ পরে, আজি নব বসন্তে প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাব। আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান, আজিকার কোন রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিমুখে পাঠাইতে তোমাদের করে। আজি হতে 100 বর্ষ পরে, তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী। ভেবে দেখো মনে আজি হতে 100 বর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে। আজি হতে 100 বর্ষ পরে। রবি ঠাকুরের জীবন দেবতা। ওহে অন্তরতম, মিঠেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পিরানে নিহারে বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে গরম, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাথিয়া গাথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা, প্রতিদিন আমি করেছি রচনা। তোমার খনি খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বলিয়া লইছিলে মোরে না জানি কিসের আসে। লেগেছে কি ভালো হে জীবন না, আমার রজনী, আমার প্রভাব, আমার নর্ম, আমার কর্ম তোমারও বিজন বাসে। বর্ষা শরতে বসন্তে শীতে ধনিয়াছে হিয়া যত সঙ্গীতে। শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে? বেঁধেছ কি মালা, পড়েছ কি গলে, আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে। কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি? করেছ কি ক্ষমা যথি ক্ষমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন সেবাহীন রাত কত বার ফিরে গেছে রাত। অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে এ বীণার তার নামিয়া নামিয়া গেছে বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কারণে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মন, যত শোভা, যত গান, যত প্রাণ, জাগরণ ঘুমঘোর। শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর। ভেঙে দাও তবে আজকার সভা,
লইয়া লহ আবার চির পুরাতন মোড়ে নতুন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। রবি ঠাকুরের প্রেয়সী হলো তার কবিতা, আর সেই কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। পূজারিণী। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজ মহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভায় মহিষী কহিলা, একথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ রচনা, শুলের উপরে মরিবে সে জনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরে গেল চলি বধূ অমিতার ঘরে, সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে ভীষণ বিপদপাত। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথিরাখি ঘুমে দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দাঁড়িয়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। পথজনহীন আধারে বিলীন কলকোলাহল হয়ে লক্ষী, শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে। মন্ত্রণা সভা হলো সমাধান, দানি ফুকারিয়া বলে। এমন সময়ে হেদিলা চমকি প্রাসাদে বহরি যত, স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো। মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি, শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করি সারথি। মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে, স্তূপ পদমূলে নিভিল চকিতে শেষ আরতি শিখা। রবি ঠাকুরের অতীত। কথা কও, কথা কও, অনাদি অতীত অনন্ত রাতে কেন চেয়ে বসে রও, কথা কও, কথা কও। যুগ যুগান্ত ঢালে তার কথা তোমারও সাগর তলে, কত জীবনের কত ধারা এসে মিশায় তোমার জলে। সেথায় সে তার স্রোত নাহিয়ার, কল কল ভাস নীরব তাহার, তরঙ্গহীন ভীষণ মৌন, তুমি তারে কোথা লও। হে অতীত, তুমি হৃদয়ে আমার, কথা কও, কথা কও, কথা কও, কথা কও। স্তব্ধ অতীত, হে গোপন জারি,
অচেতন তুমি নও, কথা কেন নাহি কও? তব সঞ্চার শুনেছি আমার মরমের মাঝখানে, কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণে। হেউতি তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে, মুখর দিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও। হেউতি তুমি গোপনে হৃদয়ে কথা কও, কথা কও, কথা কও, কথা কও, কোনো কথা কব হারাওনি তুমি, সব তুমি তুলে লও। কথা কও, কথা কও, তুমি জীবনের পাতায় পাতায় অদৃশ্য লিপি দিয়া পিতামহদের কাহিনী লিখেছ মজ্জায় মিশাইয়া। যাহাদের কথা ভুলেছে সবাই, তুমি তাহাদের কিছু বলো নাই। বিস্তৃত যত নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও, ভাষা দাও তারে হে মনিয়তি। কথা কও, কথা কও। রবি ঠাকুরের অভিসার। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দ্বীপ নিভেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে। নিশীথের তারা শ্রাবণ গগনে, ঘন মেঘে অবলুপ্ত। কাহারের উপর সিঞ্চিত পথ সহসা বাজিল বক্ষে। সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল। রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটি চলে বিসারে যৌবন মদে মত্তা। অঙ্গে আচল সুনীল বরণ, রুনুঝুনু রবে বাজে আভরণ। সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসব দত্তা। প্রদীপ ধরিয়া হিদিল তাহার নবীন গৌরকান্তি। শুভ্র ললাটে ইন্দু সমান, ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা। ক্ষমা কর মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে। এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী। সময় যেদিন আসিবে, আপনি যাইব তোমার কুঞ্জে। বর্ষ তখনো হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা। রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা। জলহীন পুরী পুরবাসী সবে, গেছে মধুবনে ফুল উৎসবে। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী। এতদিন পরে এসেছে কি তার হাজি অভিসার রাত্রি। নগর ছাড়ায়ে দাঁড়ালেন আসি পরিখার পারে, আম্রবনের ছায়ার আধারে। কেউ এ রমণী পড়ে এক ধারে, তাহার চরণ প্রান্তে। নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ। রোগ মশি ঢালা কালি তনু তার, লোহে পূজা করে পুরো পরিখার। বাহিরে ফেটেছে করে পরিহার, বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে। ঢালি দিল জল শুষ্ক আধরে, মন্ত্র পড়িয়া দিল শিরোপরে। লেপি দিল দেহ আপনার করে, শীত চন্দন পঙ্কে। ঝরিছে বকুল কুজিছে কোকিল,
যামিনী জ্যোৎস্নামত্তা, কে এসেছ তুমি ওগো দয়াময় সুধাইল নারী। সন্ন্যাসী কহে আজই রজনীতে হয়েছে সময়, এসেছে বাসব দত্তা। রবি ঠাকুরের দুঃসময়। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। মহাসংখ্যা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করুণা পাখা। রবি ঠাকুরের হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে, অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে। হাতে ছিল প্রদীপ খানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনতে পেয়ে দেখতে গেলেন ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। সুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে, মনে হলো আকাশ পানে চেয়ে আমার বাবির মতোই যেন অমনি কোন এক মেয়ে। নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নির্ধজ্যোতি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। রবি ঠাকুরের লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলায় মাগো ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি, তবে তুমি আমার কাছেই হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা, কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মেলে। স্নানটি সেরে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা মতোর বইয়ের পরে আনি। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, আমি তখন ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছেলে কথা, আমি বলবো বলবো না সে কথা। রবি ঠাকুরের নিচ্ছরে স্বপ্নভঙ্গ। আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর। কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি। ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ
বুধিয়া রাখিতে নারী, থর থর করে কাঁপিছে ভূদর, শিলা রাশি রাশি পড়িছে কোষে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে ভীষণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধ্যে আজিকে প্রাণীর সাধন। লহরীর পরে লহরে তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠিছে পরাণ, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল প্রাণা। কে সেলাইয়া ফুল উড়াইয়া, রাম ধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কলকল করতালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মন, কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান, ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। রবি ঠাকুরের খেয়া। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নতুন নতুন গড়ে কত ইতিহাস। সোনার মুকুট কত ফুটে আর টুটে, সভ্যতার নব নব কত তৃষ্ণা সুধা। ওঠে কত হলাহল ওঠে কত সুধা, শুধু এটা দুই তীরে কেবা জানে না। দুহাখানে চেয়ে আছে দুইখানি গ্রাম, এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে। কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। রবি ঠাকুরের প্রেয়সী হলো তার কবিতা, আর সেই কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। সাগরিকা। সাগর জলে স্নান করি সজল এলো চুলে, বসিয়াছিলে উপল উপকূলে, শিথিল পিতবাস, মাটির পরে গুটিল রেখা লুটিল চারিপাশ। নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে, চিকন সোনা লিখুন উষা আঁকিয়া দিল স্নেহে। মকরচুর মুকুটখানি পরিললার পরে, ধনুকবাণ ধরি দক্ষিণ করে। দাঁড়ানো রাজ বেশি, কহিনু আমি এসেছি পরদেশী। চমকি ত্রাসে দাঁড়ালে উঠি শিলাসন ফেলে, শুধালে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, পূজার ফুল তুলিতে চাই তোমার ফুলবনে। চাহিলে হাসি মুখে, শুধালে কেন এলে? কহিনু আমি তনু দেহটি সাজাবো তব আমার আভরণে। প্রদীপ খানি জেলে, চাহিলে হাসি মুখে, শুধালে কেন এলে? আধো চাঁদের কলম মালা দোলানো তব বুকে, মকরচুর মুকুটখানি করবি তব ঘিরে। পরাই দিল শিরে তোমার দেহের অতন সাজ, করিল ঝলমল। আলো ছায়া শিব শিবানী সাগর জলে দোলে, পূর্ণ চাঁদ হাসে আকাশ কোলে। ফুরালো দিন কখন নাহি জানি,
সন্ধেবেলা ভাসলো জলে আবার তরিখানি, সহসা বায়ু বহিল প্রতিকূলে, পড়াইল সাগর জলে দারুণ ঢেউ তুলে। লবণ জলে ভরি আধার রাতে ডুবলো মোর রতন ভরা তরি। আবার ভাঙা ভাগ্য নিয়ে দাঁড়ানো সে দাঁড়ে, ভূষণহীন মলিন দিনবেশে। দেখিনু আমি নটরাজের দেউল দ্বার খুলি, তেমনি করে রয়েছে ভরে ডালিতে ফুলগুলি। আমারই আঁকা পত্র লেখা, আমারই মালা বুকে, দেখিনু চুপে চুপে আমারই বাধা মৃদঙ্গের ছন্দ রূপে রূপে। অঙ্গে তব হিল্ল লিয়া দোলে, মিনতি মম শুনবে সুন্দরী, আর একবার সম্মুখে এসো প্রদীপ খানি ধরি। এবার মোর মকট চুর মুকুট নাহি মাথে, ধনুক বাণ নাহি আমার হাতে। এবার আমি আনিনি ডালি দক্ষিণ সুমিরনে, সাগর কুলে তোমার কুলবনে। এনেছি শুধু বীণা, দেখো তো চেয়ে আমারে তুমি চিনতে পারো কিনা। কবি সুকান্তের ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ আর ধ্বংসস্তূপ মাঝে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবী সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস। রবি ঠাকুরের প্রশ্ন। ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাসন। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখেছি তরুণ বালু উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা ফুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তাও আলো। তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? রবি ঠাকুরের হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে
হাতে ছিল প্রদীপ খানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসে রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনতে পেয়ে দেখতে গেলেন ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। সুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কোন এক মেয়ে। নীলাম্বরের আঁচল খানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিভ্য যদি আলো, যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। রবি ঠাকুরের প্রেয়সী হলো তার কবিতা, আর সেই কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। পূজারিণী। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজ মহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভায় মহিষী কহিলা, একথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ রচনা, শুলের উপরে মরিবে সে জনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরে গেল চলি বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাকি গেল রেখা, কাঁপে গেল তার হাত। কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা? এখনই যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে ভীষণ বিপদপাত। অস্তরবীর রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথিরাখি ঘুমে দ্রুত পদে গেল কাছে। কহে সাবধানে, তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দাঁড়িয়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্যথালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। পথজনহীন আধারে বিলীন কলকোলাহল হয়ে লক্ষীন। শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা বন্য জলে। মন্ত্রণা সভা হলো সমাধান, দানি ফুকারিয়া বলে। এমন সময়ে হেদিলা চমকি প্রাসাদে বহরি যত। স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো। মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি। শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করি সারথি। মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা। সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে। স্তূপ পদমূলে নিভিল চকিতে শেষ আরতি শিখা। রবি ঠাকুরের প্রেয়সী হলো তার কবিতা,
আর সেই কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। যাত্রী। আছে আছে স্থান, একা তুমি, তোমার শুধু একটি আঁটি ধান, না হয় হবে ঘেঁষাঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার তরি খান, তাই বলি কি ফিরবে তুমি? আছে আছে স্থান, এসো এসো নয়, ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে, তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজল নীল জলদ গরম বসন খানি গায়, তোমার তরে হবে গো ঠাই, এসো এসো রায়ে। যাত্রী আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা, তুমিও গো ক্ষণিক তরে বসবে আমার তরি পরে, যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না ওর মানা, এলে যদি তুমিও এসো, যাত্রী আছে নানা। কোথা তোমার স্থান, কোন গোলাতে রাখতে যাবে একটি আঁটি ধান, বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে, ভাববো বসে খেয়া যখন করব অবসান, কোন গোলাতে যাবে তুমি, কোথা তোমার স্থান। রবি ঠাকুরের প্রেয়সী হলো তার কবিতা, আর সেই কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। শাহজাহান। এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কালো স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান, শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক, সম্রাটের ছিল এ সাধনা, রাজ শক্তি বজ্র সুকটিন, সন্ধ্যা রক্ত রাগ সম তন্দ্রা তলে হয় হোক লীন, কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তব মনে ছিল আশ। হীরা মুক্তা মাণিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল, ইন্দ্রধনু ছটা, যায় যদি লুপ্ত হয়ে যাক শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপল তলে শুভ্র সমুজ্জ্বল এ তাজমহল। হে সম্রাট, তাই তব শঙ্কিত হৃদয় চেয়েছিল করিবারে সময়ের হৃদয় হরণ, সৌন্দর্যে ভুলায়ে কণ্ঠে তার কিমালা দুলায়ে, করিলে বরণ রূপহীন মরণেরে মৃত্যুহীন অপরূপ সাজে, রহে না যে বিলাপের অবকাশ 12 মাস, তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে, জ্যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে, প্রেমের করুণ কোমলতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাষাণে, তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া, তুচ্ছ করি জীবন মৃত্যু ওঠা পড়া, যুগে যুগান্তরে কহিতেছে একস্বরে চিরবিরহীর বাণী নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কীর্তিরে তোমার বারংবার, তাই চিহ্ন তব পড়ে আছে তুমি হেথা নাই, তাই স্মৃতিভারে আমি পড়ে আছি ভার মুক্ত সে এখানে নাই। রবি ঠাকুরের যাবার দিন। যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই, এই জ্যোতি সমুদ্র মাঝে যে শততর পদ্মরাজে, তারই মধু পান করেছি ধন্য আমি তাই, যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেন খেলে,
অপরূপকে দেখে গেলেন দুটি নয়ন মেলে। পরশ যারে যায় না করা সকল দেখে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই, যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যায়।